নমস্কার, বেঙ্গলি কুকিং রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি ইজি কেকের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চারা বাড়িতে অনেক সময় কেক খাওয়ানোর জন্য বায়না করে, বাট সব সময় তো সব জিনিস অ্যাভেলেবেল থাকে না। তো চট করে আমরা বাড়িতে কিভাবে কেক বানাতে পারি, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য লাগছে দুটো ডিম। প্রথমে আমি ডিমটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। যারা আপনারা ভেজিটেরিয়ান তারা এগের বদলে বাটার ইউজ করতে পারেন। দুটো ডিম নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ মতন চিনি। আপনারা যারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা চিনিটা ইউজ করবেন। এরপর আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। অনেকেই হয়তো ভাবছেন যে আমি মিক্সিং জার কেন ইউজ করছি, তো 1 টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দিলাম। মিক্সিং জার এই কারণে ইউজ করছি, অনেকের বাড়িতে তো হ্যান্ড ব্লেন্ডার থাকে না, কিন্তু মিক্সিটা সব জায়গায় অ্যাভেলেবেল হয়। তো মিক্সিং জারেই আমি ব্যাপারটা ব্লেন্ড করব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা কেমন হবে। এই জন্য পাউডার সুগার ইউজ করার কোনো দরকার নেই। নর্মাল চিনি মিক্সিং জারে করলে নর্মাল চিনি ইউজ করলেও যথেষ্ট। তাহলে চলুন আমি এটাকে ব্লেন্ড করি। এটা আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি, দেখুন এটা এরকম হয়েছে। এরপর আমি এর মধ্যে ইউজ করব 1/2 কাপ রিফাইন্ড অয়েল। আমি যেহেতু ডিম ইউজ করেছি সেই জন্য আমি তেল দিলাম, আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা দিয়ে এবার আমি আরো একবার ব্লেন্ড করব। দেখুন তেলটা দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি, কতটা ঠিক হয়েছে। এরপর আমরা কি করব, একটা মিক্সিং বোল নেব, নিয়ে এর মধ্যে এটা ঢেলে দেব। এটা একদম ইজি প্রসেস আমি দেখাচ্ছি, কোনো রকম হ্যান্ড ব্লেন্ডার বা কিছু এক্সেসিভ কিছু লাগছে না। আমরা চটজলদি বাড়িতে বাচ্চারা বায়না করলেই আমরা যাতে বানিয়ে দিতে পারি সেই রকম ভাবেই আমি একদম বানাচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি ইউজ করছি 1 কাপ ময়দা। আপনারা যাদের বাচ্চারা একদম ছোট, ময়দা খাওয়াতে চান না, তারা চাইলে আটাও ইউজ করতে পারেন, কিন্তু আটার পরিবর্তে ময়দাটা দিলে কি হয়, ফ্লাফিনেসটা ভালো আসে। তো ময়দাটা আমি চেলে নিলাম। 1/4 কাপ দিচ্ছি কোকো পাউডার। যতটা যারা কোকো মানে কফির এসেন্স বা এটা ভালো পছন্দ করেন তারা সেই পরিমাণ কোকো পাউডার ইউজ করবেন। আমি একটু বেশি করেই দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে চেলে নিচ্ছি। একবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার আর 1/2 টিস্পুন বেকিং সোডা। সোডাটা কম দেবেন আর পাউডারটা বেশি দেবেন। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এবার এটাকে আমি ভালো করে এর সাথে মিক্সিং করে নেব। মিক্স করার সময় যদি আপনাদের মনে হয় যে একটু দুধ লাগবে, তাহলে আপনারা দুধ ইউজ করতে পারেন, কিন্তু দুধটা অবশ্যই রুম টেম্পারেচারের দুধ আপনাদের ইউজ করতে হবে। দেখুন ব্যাটারটা এখন অনেকটাই ঠিক আছে, তো আমি এখন এর মধ্যে ইউজ করব একটুখানি দুধ। একবারে অনেকটা ইউজ করার দরকার নেই, অল্প অল্প করে ইউজ করবেন আর মিক্স করবেন। আস্তে আস্তে ভালো করে আমরা এটাকে মিক্স করে নেব। দেখুন ব্যাটারটা আমার এরকম হয়েছে, এই কনসিস্টেন্সিতে থাকলেই হবে। ঠিক আছে, এবার এর মধ্যে আমরা ইউজ করব পিনাট। সব সময় তো ড্রাই ফ্রুটস বাড়িতে সব কিছু ড্রাই ফ্রুটস অ্যাভেলেবেল থাকে না, কিন্তু চাইলে পিনাটটা সব সময় পাওয়াও যায়। পিনাটটা দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এবার আমরা এটাকে মোল্ডে ট্রান্সফার করব। আপনাদের যাদের বাড়িতে মাইক্রোওভেন আছে তারা এটা মাইক্রোওভেনেও বেক করতে পারেন, আবার যাদের নেই তারা নর্মাল গ্যাস ওভেনে যেরকম হয় সেইভাবেও করতে পারেন। তো
তো আমার কাছে রয়েছে এরকম সিলিকনের মোল্ড, তো আমি এর মধ্যেই করব। তো এটা যেহেতু সিলিকনের, এর মধ্যে আর অয়েল ব্রাশ করার কোনো দরকার নেই। তো আমি এর মধ্যে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেবো। এরকম ছোট ছোট কাপ কেক করে দিলে বাচ্চারা খেতেও পছন্দ করবে এবং খেয়েও নেবে। ছোট ছোট কেক ভালোও লাগে খেতে অনেক সময়। বাচ্চারা চাইলে এরকম ভাবে বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দিতে পারেন। এরপর আমরা যেসব বাচ্চারা একটু ক্যাডবেরি খেতে পছন্দ করে তাদের জন্য উপরে একটা করে আমরা ক্যাডবেরি স্লাইসও দিয়ে দিতে পারি। এবার আমরা এটাকে বেক করতে বসিয়ে দেব। মাইক্রো ওভেনের লোয়ার র্যাকে আমি মোল্ডগুলোকে বসিয়ে দিয়েছি। এবার আমি এই মোল্ডগুলোকে বেক হতে দেবো 180 ডিগ্রিতে 20 মিনিটের জন্য। তাহলে চলুন টাইমারটা আমি সেট করে নিই। 180 ডিগ্রি আছে। এবার আমি 20 মিনিট টাইম দিয়ে দেবো। মিনিট দিয়ে আমি এটাকে স্টার্ট করে দিচ্ছি। কেকটা আমার বেক করা হয়ে গেছে, দেখুন কতটা ফুলে গেছে। দেখুন আমি এটাকে বার করে নিচ্ছি। কেকগুলো আমি বার করে নিয়েছি। এবার আমি দেখি এটা হয়েছে কিনা ঠিকঠাক। একটা পিক দিয়ে আমি দেখছি, দেখুন ক্লিন বেরিয়েছে একদম। প্রত্যেকটা কেকই একদম পারফেক্টলি বেকড হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আশা করছি আপনাদের কেকগুলো খেতে খুব সুন্দর হবে এবং দেখতে ঠিক ততটাই ডিলিশিয়াস হবে। বাচ্চারা এই কেকগুলো খেতে খুবই পছন্দ করে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন হয়েছে এবং আমাকেও কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং বাচ্চাদেরকে খাইয়ে বলবেন আমাকে কেমন হয়েছে। আমার এই কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এরকম নিত্য নতুন আরও রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে একটা করে নোটিফিকেশন যায়।